যাদের বাইকে আপনার বডিতে চেসিসে জায়গায় জায়গায় মরিচা পড়ে গেছে, তাদের বাইক সার্ভিসিং করার টাইমে আপনারা এই কাজটা করতে পারেন। একটা WD কিনে মারতে পারেন। এতে আপনার যে মরিচাটা আছে এটা চলে যাবে, আর সামনে ভবিষ্যতে আর মরিচা ধরবে না। আপনারা এই WD-40টা কিনে সার্ভিসিং করার টাইমে এটা নিয়ে মারতে পারেন।